নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। আমি মৌমিতা আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ জুন মাসের 20 তারিখ 2025। তো চলো, আজকে আমি আমার বাড়ির ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ অনেক দিন হলো বাড়ির ভিডিওর আপডেট দেওয়া হয়নি। তো দেখাই আমার বাড়িতে কী কী পাখি হয়েছে আর কী কী পাখি আছে আমার কাছে, কী কী সেল পারপাস আমি কী কী পাখি রেখেছি সেগুলোও তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। আর বিশেষ করে হচ্ছে আজকে ভিডিওটা করবো আমি হচ্ছে হ্যান্ডফিড বেবির ওপরে, মানে হ্যান্ডফিড তোমরা কি করে করাবে বাচ্চাদেরকে, যারা জানো না, হ্যান্ডফিড করতে পারছো না, যাদের অসুবিধা হয় তারা আসলে আমার বাড়ির যখন ভিডিও দিই না, তখন আমি একসঙ্গে অনেকটা দিই, মানে পাখিও দেখাই, তার সাথে হ্যান্ডফিডও করাই। অনেকের বুঝতে অসুবিধা হয়, তো যার জন্য আমি ভেবেছি যে এই ভিডিওটা করব হ্যান্ডফিড বেবির ওপরেই শুধু। আর তার সাথে বাড়ির পাখিগুলো তো দেখাবো এক ঝলক, চেষ্টা করব দেখানো, যদি ভিডিওটা বড় না হয়। আর একটা কথা বলে দিই, এই যে ককাটেলের বেবি, লুটিনো ককাটেলের বেবি হয়েছে, এটাকে হ্যান্ডফিড করব, খিদে পেয়ে গেছে। চলো আগে হ্যান্ডফিড করি, তারপর আবার কথা বলবো। আর আমার সঙ্গে যোগাযোগ করবে কীভাবে, আমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9330087066, 9330087066। এটাই কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তো চলো দেরি করবো না, ভিডিওটা তাহলে শুরু করে দিই। তো চলো তাহলে বাচ্চাগুলোকে হ্যান্ডফিড করিয়ে দিই। আচ্ছা, প্রথমে তো আমি হ্যান্ডফিড খাবার আমার বাচ্চার যতটা লাগবে আমি গুলে রেখেছি। হ্যাঁ, এই দেখো এখানে গুলে রেখেছি আমি একেবারে, আগে ওদেরকে খাইয়ে দিই, কারণ গরম ছিল তো, ঠান্ডা হতে সময় লাগবে বলে আমি গুলেই রেখেছি। তারপরে আমি তোমরা যে সমস্ত যারা ধরো একটা করে বাচ্চা রাখছো বাড়িতে, একটা বাচ্চা আছে, একটা বাচ্চার পার বাচ্চা পিছু কতটা খাবার মানে একটা লাগতে পারে একবার খাওয়াতে, সেটাও আমি কিন্তু দেখিয়ে দেবো। আগে চলো আগে এদেরকে খাইয়ে দিই। আর এই যে বলেছিলাম স্টিলের সিরিঞ্জ, এটা আমি পেয়েছি, আমি নিয়ে চলে এসেছি, দেখো কিনে নিয়েছি, যেহেতু আমার লাগে যার জন্য এটা আমি নিয়ে নিয়েছি। আর রবারের যে সিরিঞ্জটা করে খাওয়াতাম না, এই নলটা সে ছিল, ওইটা এখন আর ইউজ করি না, এখন আমি এইটা ব্যবহার করি। আর হ্যাঁ, খাবার যখন খাওয়াবে তার সাথে কিন্তু নিওপেপটাইন দিতেই হবে। আমি দিই একটু হজমের জন্য ভালো, যেহেতু আমার অনেকগুলো পাখি আছে তো মিশিয়ে দিলেই হবে, এক ফোঁটা করে দেওয়াই ভালো। এই যে আমি এইটুকু দেবো। কেউ চাইলে তোমরা এই মানে নিওপেপটাইন ওষুধটা না এক ফোঁটা করে মুখেও তোমরা দিয়ে দিতে পারো। আচ্ছা, এই যে খাওয়ানোর সময় সবসময় দেখতে হবে এই যেন বাবুলসগুলো ভেতরে না থাকে, আর এই ফাঁকা জায়গাটা যেন না থাকে, ঠিক আছে? এটা আজকে খাওয়ানোর মানে প্রথম দিকেই খাওয়াচ্ছি, সময়ও আছে বলে দেখিয়ে দিচ্ছি। এই দেখো ফাঁকা জায়গাটা আমি হাওয়াটা বের করে নেবো, এই যে, ঠিক আছে? চলো একে আগে খাইয়ে দিই। এটা হচ্ছে লুটিনো ককাটেলের বেবি, এই দেখো কেমন জার্কিং করছে, দেখতেছে? দেখো। আচ্ছা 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 আচ্ছা, তুমি বসো, তুমি বসো। এ যখন ছোট ছিল এটা তো A19 খাওয়াচ্ছি, কিন্তু A21 খাওয়াতে হয় ককাটেলের বেবিদেরকে। তো আমার কাছে A21 নেই, আমি যা কিনি আমাদের তো A19-এর বড় ডাব্বাই কিনি। আমি একে ছোটোবেলাতে একদম পাতলা করেই গুলে খাওয়াচ্ছিলাম, এখন যেহেতু বড় হয়ে গেছে, সানেদেরকে যেমন খাওয়াই একেও সেরকম করেই খাওয়াই, কোনো অসুবিধা হয় না। কিন্তু ককাটেলের বেবিকে যদি তোমরা A19 বাড়িতে থাকে খাওয়াও, তাহলে পাতলা করে গুলে খাওয়ানোর ছোট্টোবেলাতে চেষ্টা করবে, নাহলে কিন্তু হজম করতে পারবে না। ও থাক, ও এখানে থাক। এখানে একটা সানের বেবি আছে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে একেও খাইয়ে দিই। এই দেখো খুব ভালো জার্কিং করে, 15 ml করে খায়। ওই বাবা, তোর আর সহ্য হচ্ছে না। এই দেখো। আচ্ছা, খাওয়ানোর সময় পাখির বাঁদিক দিয়ে, ঠিক আছে? আমাদের বাঁদিক না, পাখির বাঁদিক দিয়ে খাইয়ে দিতে হবে। নলটাকে আস্তে আস্তে ঢুকিয়ে মুখের মধ্যে দিয়ে জাস্ট পুশ করবে, আস্তে আস্তে চলে যাবে ভিতরে, ওরা নিয়ে নেবে।
আর যারা আগে আমি যেমন পাইপে করে খাওয়াতাম না, ওরকম যদি সিরিঞ্জে করে খাওয়াও, রাবারের যে ভল টিউবের যে নলগুলো তাতেও দিলেও হবে। এই রকম বাদিক দিয়ে দেবে, আস্তে আস্তে পুশ করবে, দেখবে ওরা নিয়ে নিচ্ছে। হ্যাঁ, এই যে এটা মোটা নল তো, এটা সিরিঞ্জটা হচ্ছে বড়, আর এই যে স্টিলের ইয়েটা তো মোটা, যার জন্য বেশি ভিতরে আমি দিই না মুখের ভিতরে, ওরা যতটা নেয় টেনে নেয় ঠিক। তো এবারে আমি এদেরকে খাওয়াবো। দেখো এই পাখিগুলো কিন্তু বয়স হয়ে গেছে 60 দিন হবে, 60 দিন মতো বয়স হচ্ছে এদের, বেশ বড় হয়ে গেছে। এদের আমি ডিএনএ করতে পাঠিয়েছি, আশা করছি 15 দিনের মধ্যে ডিএনএ এসে যাবে। দেখা যাক এখন কি হয়। ওদেরকে খাওয়াবো, ওরা এখন একটু হ্যান্ডপিট কমই নেয়, 10 থেকে 15 ml করে সারাদিনে 3 বার নেয়। তার সঙ্গে ওই যে সফট ফুড দিয়েছি, পেয়ারা দিয়েছি, এগুলোও কিন্তু কাটছে। মানে খাওয়া তো শেখাতে হবে, তা নাহলে অসুবিধা হবে, যারা নিয়ে যাবে তাদের ক্ষেত্রে অসুবিধা হয়ে যাবে তখন। যার জন্য খাওয়াটা একটু ধরিয়ে দিলে তাহলে যারা নিয়ে যাবে তাদের পক্ষেও সুবিধা হবে। তো চলো এদেরকেও খাইয়ে দিই, এদেরও কিন্তু খিদে পেয়ে গেছে। তো এদেরকে আমি বেশিক্ষণ বাইরে রাখতে পারবো না। দেখো পাখিগণ জার্কিং করছে দেখো, কারণ এরা উড়তে শিখে গেছে। একবার যদি ওড়ে না, বাম্পার ওড়ে একদম সিলিং পর্যন্ত ফ্লাই করবে। চলো এদেরকেও খাইয়ে দিই। এরা না বেশি খেতে চায় না এখন, আর অল্প অল্প খাবার খায়, বারে 3 বার খায়, কিন্তু বেশি নিতে চায় না। এদেরকে মানে এইরকম আমি ওপেন জায়গায় খাওয়াচ্ছি তো খুব রিক্স। দেখো নিল না, 1 সিরিঞ্জ নিয়েই হয়ে যায়। এই যে ধরে থাকতে হবে, তা নাহলে কিন্তু ভালো উঠতে শিখেছে। আর একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, খাওয়ালাম তো এইমাত্র, একটা জিনিস দেখিয়ে দিই। এই যে ডিএনএ করতে পাঠিয়েছি বলে আমি রিংও কিন্তু পায়ে পরিয়ে দিয়েছি। এই রিং নাম্বার ধরেই ডিএনএ হবে। এই যে বডি দেখে নাও। মানে অনেকে জিজ্ঞাসা করে দিদি নন ডিএনএ, যতই বলি নন ডিএনএ পাখি এরকম করে বলা যায় না। অনেকে ফোন করে বলে আইডিয়া, দেখো আইডিয়ায় তো হতেই পারে। আমি আইডিয়াতে বলে দিলাম এটা মেল আছে, ওটা ফিমেল আছে, একটা আমার অনুমানে আমি বললাম। কিন্তু এটাও তো হতে পারে ডিএনএ করার পর আমি অনুমানে যেটা বলেছি যে এটা মেল হয়ে গেল, সেটা গিয়ে দেখবে ফিমেল, তখন হয়তো আমাকেই মানে তোমরা খারাপ বলবে যে দিদি বললো যে এটা মেল হবে, হয়ে গেল ফিমেল। তো ওই জন্য বলি যে নন ডিএনএ নিলে সবসময় নিজেদের রিস্কে নেবে, কোনো এর ভরসা থাকে না মেল হবে না ফিমেল হবে। আর ডিএনএ করা থাকলে তো কোনো অসুবিধাই নেই, সেক্ষেত্রে পুরোপুরি জানা যায় যে হ্যাঁ এটা মেল আছে না ফিমেল আছে। চলো ওই একজন বাকি আছে, ওকেও খাইয়ে দিই। তাকে তো অনেকদিন ভিডিও দিইনি, কারণ আমি চেয়েছিলাম যে এরা একটু বড় হোক, বড় হলে ভিডিও দেবো। এরকম বড় হওয়ার পর ভিডিও দেবো, তো এরা খেতে শিখুক খানিকটা, তাহলে এরাও মানে ফেদারটা চলে এলে এদেরকেও তোমরা দেখতে পাবে কীরকম পাখি আসে। বডির কালারটা দেখে নাও। আচ্ছা দেখে নাও, এরও ডিএনএ পাঠিয়েছি। এই দেখো চোখের পাশে কালার দেখো, এই দেখো ডিএনএ রিং পরিয়ে দিয়েছি, সুন্দর পাখি। দেখো হাতে ধরে আছি, দেখো একটা পাখিকে খাওয়াতে গেলে কতটা A19 লাগে সেটা আমি একটু চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর রাত্রিবেলা আমি A19-এর সঙ্গে অনেকেই বলো দিদি কী খাওয়াবো, আমি সকালবেলা দিই হচ্ছে নিওপেপটাইন 1 ফোঁটা, তার পাখি দিচ্ছি 1 ফোঁটা, আর পলিবিয়ান এলটা হচ্ছে রাতে দিই, পলিবিয়ান এলটা পার পাখি দিচ্ছি 1 ফোঁটা করে দিই, এটা আমি প্রতিদিনই দিই। চলো চলো 3 পিস সান আছে, এটা একটু ছোট আছে, এই যে এইটা ছোট আছে, এটাও রেড হবে, দেখে নাও পিঠটা দেখে নাও, দেখো রেড আছে। এই দেখো ডানার নিচে দেখে নাও, ডানার নিচটা দেখে নাও, দাঁড়াও এই যে সাইডে দেখো কালার দেখো, ঠিক আছে। একে একটু চিপসিতে রাখি, একে রাখতে লাগে, যেহেতু এর এখনও ফেদারটা সম্পূর্ণ আসেনি, ওদের ফেদার এসে গেছে বলে ওদেরকে এখন খাঁচায় নিয়ে রাখছি। তোমরা যদি কেউ এদেরকে নিয়ে যাও তাহলে চিপসির খরচাটা কম হবে, শুধু A19টাই লাগবে, আর এদের চিপসি লাগবে। এদেরকে নিয়ে গেলে একটু চেষ্টা করবে চিপসিতেই রাখার, তাহলে পাখিটার এই যে নিচের পোর্শনটা দেখছো শুকনো হয়ে আছে, বুক
বুকটা, এই যে বুকটা শুকনো হয়ে আছে, বুকটা যদি শুকনো হয়ে থাকে না তাহলে ওদের শরীরটা ভালো থাকবে। মানে সর্দি কাশি মানে নোংরা হয়ে থাকলে না শরীর খারাপটা বেশি করে। আর শুকনো জায়গায় থাকলে চিপচিপে রাখলে কী হবে, এরা পটি টয়লেট যাই করুক না কেন চিপচিপেটা টেনে নেয়, টেনে নিলে না এটার অসুবিধা হয় না। চিপসিটা 1 থেকে 2 দিন অন্তর চেঞ্জ করে দেবে। একটা পাখি থাকবে তো একটু যদি মোটা করে চিপসি দেওয়া হয় তাহলে 2 দিন অন্তর চেঞ্জ করলেই হয়ে যাবে। আচ্ছা, এবারে যেটা বললাম যে একটা বাচ্চার জন্য কতটা তোমরা A19 দেবে সেটা দেখিয়ে দিই। আর হচ্ছে মোটামুটি একটা বাচ্চা না মানে একদম ছোট বাচ্চার কথা বলছি না, আমি যে সাইজটা সানটা দেখালাম সেই সাইজের সানটা মোটামুটি 15 ml করে খাবে। বাবাই দাঁড়াও কথা বলছি, তো 15 ml করে খাবে। তো 15 ml খেতে গেলে কেমন ঘুরবে সেটা একটু দেখিয়ে দিয়ে একটা সানের জন্য কতটা নেবে। আচ্ছা, আমার আমি তো এতে ঘেরে নিই 3 কেজি ডাব্বা থেকে। আচ্ছা, আমার চামচটা আগে দেখিয়ে দিই। হ্যাঁ, এই দেখো চামচটা দেখো। হ্যাঁ, এটা হচ্ছে এই আমার বাবার এই ওষুধের চামচ, বাবাই ওষুধ খায় সেই ওষুধের চামচ। নতুন চামচ আমি একটা নিয়ে নিয়েছিলাম এরকম, তো চামচটা দেখে নাও, এরকম চামচ। আচ্ছা, এই চামচের একটা পাখির পিছনে একবারে এতটাও কিন্তু লাগবে না কি আমায় দেখতে হবে, কারণ আমি তো ওইভাবে একটা পাখি সবসময় মেজারমেন্ট করি না। হ্যাঁ, 15 ml জল দিলে এই দেখো এইটা দিতে হবে, এই রকমটা দেবে, ঠিক আছে। এটা কত গ্রাম হবে এইটা মানে আমার কোনো আইডিয়া নেই, ব্যাস আমি এইটুকুই খাওয়াই। আমি মনে করি খুব মোটাও নয় খুব পাতলাও নয়, একটা পাখিকে একবারে এইটুকুই ঠিক আছে। 15 ml জল দিলে বা 20 ml জল দিলে, তো যার পাখি যেরকম খাবে মানে এই রকম বয়সে যে পাখিটা আমি সানটার বাচ্চাটা দেখালাম, দেখাচ্ছি এই যে এই সাইজের বাচ্চাটা মোটামুটি 15 থেকে 20 ml খেয়ে নেয় আমার পাখিটা। হ্যাঁ, তো এই এতটা দেবে তাহলেই হবে। 20 ml জল দিলে এইটাই ঠিক আছে, এই খাবারটা দিও তাহলেই ঠিক হবে। একবার কিন্তু এটা সারাদিনেও 3 বার ফিড নেয়, ওকে 3 টাইম আমি খাওয়াই, তো 3 টাইম তোমাদেরকে এতটা করেই দিতে হবে। 3 বারই যে দেবে এতটা করে, মানে একবারে এইটা বারবার বলে দিচ্ছি। তারপরেও দেখবো ফোন আসবে, দিদি একবারে কতটা দেবো, দিদি দুবারে কতটা দেবো। না, তোমরা ভালো করে ভিডিওটা দেখবে তারপর ফোনটা করবে। একবারে কিন্তু এইটা খাওয়াবে, 20 ml জল দিয়ে গুললে এতটাই দেবে, দিলে দেখবে ঠিক হয়ে যাবে। আর যদি মনে হয় মোটা হয়েছে তাহলে সেক্ষেত্রে তোমরা পাতলা করে নিতে পারো, সেটা তোমাদের বাচ্চা কীরকম খায় না খায় সেটা তোমরা ভালো বুঝবে। আর একটা কথা এখানে আমি বলে দিই, অনেকে পাখি নিচ্ছ তোমরা অন্য জায়গা থেকে, হ্যাঁ, তো পাখির যখন কোনো সমস্যা হচ্ছে তখন তোমরা আমাকে ফোন করছো যে দিদি আমার পাখিটা এরকম সমস্যা হয়েছে, গা ফুলিয়ে রাখছে কেন, পাখিটার এই হচ্ছে তাই হচ্ছে, পাখিটার সর্দি লেগেছে, খারাপ এরকম হচ্ছে, অনেকেই করছো। তো আমি বলবো যে তোমরা যেখান থেকেই যার কাছ থেকে পাখি নাও সবসময় তার মতামতটা নেওয়ার চেষ্টা করবে। অনেকে বলছে দিদি পাখি নিয়েছি অমুক দাদার কাছ থেকে, সে ফোন ধরছে না, হ্যাঁ, তো আপনি আমায় যদি একটু বলে দেন। তো সেখানে বলি, যার কাছ থেকেই পাখি তোমরা নাও না কেন তার একটা দায়িত্ব কিন্তু থাকে যে হ্যাঁ আমি যাকে পাখিটা বিক্রি করলাম, যে নিয়ে গেল আমার কাছ থেকে পাখিটা, সে তো নতুন, সে তো জানে না, তাহলে সে কী করে রাখবে না রাখবে, পাখিটা শরীর খারাপ হয়েছে বা কতটা কি খাওয়াবে, কি ওষুধ দেবো। এরকম কিন্তু অনেকেই আমাকে ফোন করছে যে দিদি ফোন ধরছে না, ফোন করছি মেসেজ করছি, মেসেজে রিপ্লাই দিচ্ছে না, পাখিটার কি খাওয়াবো, দিদি পাখিটার ঠান্ডা লেগেছে, পটি হচ্ছে, এরকম সমস্যা হয়েছে। তো আমি সবসময় বলবো যে যার পাখি তার মতামত নেওয়ার চেষ্টা করো তোমরা, কারণ সেই ভালো বলতে পারবে তার পাখিটাকে সে কেমন করে রেখেছিল, কতটা পরিমাণে খাওয়াতো, কি করতো না করতো, সেই একমাত্র বলতে পারবে। হ্যাঁ, তো আমি তো সেটা বলতে পারবো না। দেখো, আমি একটা ওষুধ বলে দিলাম, আমি আমার পাখিকে যেমন করে রাখি সেই ওষুধটা হয়তো তাকে বলে দিলাম। তো যে বিডার বা যে ট্রেডারের কাছ থেকে তোমরা পাখিটা নিয়েছো সে হয়তো ফোনটা ধরলো না বলেই তোমরা আমাকে ফোনটা করলে। আমি হয়তো বলে দিলাম আমার পাখিকে কি খাওয়াই, সেই ওষুধটা খাইয়ে দেখা গেল তোমার পাখিটা নিতে পারলো না, বা তুমি তাকে ঠিকঠাক করে দিতে পারলে না, প্রোভাইড করতে পারলে না। তখন কি হবে, আমাকে যদি পাখিটার কিছু হয়ে যায় না, তখন
তখন তোমরা আমাকে বলবে যে এই দিদি অমুক বলেছিল এরকমভাবে করতে, তো দিদির কথা শুনে আমাদের আমার পাখিটা মারা গেল। তো সবসময় বলবো যে যার কাছ থেকে নিয়েছো তার কাছ থেকে জিজ্ঞাসা করো সে পাখিটাকে কিভাবে রাখতো, কিভাবে ওষুধ দিত, কি ওষুধ দিত, সেগুলো সেই ব্রিডার বা সেই ট্রেডারই কিন্তু বলতে পারবে। আমি কিন্তু বলতে পারবো না, কারণ আমার কাছ থেকে যারা পাখি নিয়ে যাবে বা আমার পাখি যারা নেবে, হ্যাঁ আমি আমার পাখিকে কীভাবে রেখেছি আমি সম্পূর্ণ গাইড কিন্তু তাদেরকে করে দেবো বা করে দিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার কাছ থেকে পাখি নিয়ে গেছে তাদেরকে গাইড আমি কিন্তু করে দিই। আমি আমার মতো আমি যতটা জানি আমি চেষ্টা করি, আর যেটা জানিও না সেটা আমি কিন্তু আমি যাদের কাছ থেকে শিখছি, যে সমস্ত দাদাদের কাছ থেকে, সেই সমস্ত দাদাদের কাছ থেকে জানি, বা ভেটেরিনারির দোকানে যাই যে দাদা আমার পাখিটার এরকম প্রবলেম হয়েছে, আমি কি খাওয়াবো আমি না বুঝে উঠতে পারছি না, বা এই হয়েছে, তখন সেই দাদারা যেটা বলে বা যে ওষুধটা বলে আমি সেটা খাওয়াই। তো তোমরাও এটা করার চেষ্টা করবে, ব্রিডারকে বা ট্রেডারকে যার কাছ থেকে নিয়েছো তাকে ফোনটা করবে যে এরকম, আর যদি একান্তই না ধরে তাহলে সেটা তো আমার কিছু বলার নেই, হ্যাঁ সেটা তার ব্যাপার, আমি কিছু এখানে বলতে পারবো না। তাহলে সেক্ষেত্রে তোমরা ভেটেরিনারি দোকান, ওষুধের দোকান, বা পাখির যদি কোনো এমার্জেন্সি কোনো প্রবলেম হয়ে যায়, তোমরা হসপিটাল তো থাকেই পাখিদের, পশু পাখিদের, সেখানে গিয়ে তোমরা চিকিৎসা করাতে পারো পাখিটাকে। তো আমি তো কিছু বলতে পারবো না এখানে আমার কিছু বলার নেই। তো এরকম অনেক প্রবলেম আসছে, অনেক ফোন আসছে এরকম, তাদেরকে বলবো এরকম ফোন করো না, যার কাছ থেকে পাখি নিয়েছো তার কাছ থেকে মানে সাজেশানটা নেওয়ার চেষ্টা করো, বা সলিউশনটা সেই তোমায় বলবে, আমি বলতে পারবো না। এই হচ্ছে ব্যাপার। আর যেন কি একটা বলতে গেলাম, আর হ্যাঁ অনেকেই বলছো যে দিদি হ্যান্ডফিড থেকে সেলফিডে আনবো কী করে, হ্যান্ডফিড থেকে সেলফিডে আনার ব্যাপারটা একটু বলে দিই। হ্যান্ডফিড দিতে দিতেই সেলফিডে আনতে হবে। যেমন এই পাখিগুলো দেখলে তো, এই যে বয়সের পাখিগুলো, এই বয়সের যে পাখিগুলো, ওরা খাক নাই খাক আমি কিন্তু ছোলা পেয়ারা দিয়ে রেখে দিয়েছি, সকাল থেকে দিয়ে রেখে দিয়েছি, মোটামুটি 8:30 9টা নাগাদ দিয়েছি, তো ওদেরকে দিয়ে রেখে দিয়েছি, যতটা খেলো। এবার দেখতে পাচ্ছি যে সম্পূর্ণটা তো খায়নি, ওরা সম্পূর্ণ প্রথমে খাবে না, নষ্টও করবে, তারপর বুঝে শুনে একটু করে খাবার ওদেরকে দিতে হবে, নাহলে তো ওদেরও পেটটা ভরবে না। তো এইরকমভাবেই আস্তে আস্তে হ্যান্ডফিড থেকে সেলফিডে আনবে। আর যদি এইরকম যদি কোনো প্রবলেম হয় যে হ্যাঁ দিদি আমি হ্যান্ডফিড থেকে সেলফিডে আনতে পারছি না, হ্যাঁ সেইগুলো দেখো আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করার চেষ্টা করো। আমি এইরকম গাইড দিয়ে দিতে পারি, কিন্তু কি ওষুধ খাওয়াবো, পাখির কি ঠান্ডা লেগে গেছে, সে ফোন ধরছে না, অমুকের কাছ থেকে নিয়েছি অমুক ফোন ধরছে না, দিদি তুমি বলে দাও, এটা দয়া করে আমাকে করবে না। তাহলে তোমরা যেখান থেকে পাখি নিচ্ছ, পাখি নেওয়ার আগে কিন্তু চিন্তাভাবনাটা করবে যে অমুকের কাছ থেকে নিচ্ছি, আমি কি আফটার সার্ভিস পাবো, মানে আফটার নেওয়ার পর আমি যদি কোনো বিপদে পড়ি তখন কি আমি অমুকের কাছ থেকে, যার কাছ থেকে পাখিটা নিচ্ছি, আমি কি হেল্প পাবো ওনার কাছ থেকে, এটা একটু চিন্তা ভাবনা করো। তো ওষুধের ব্যাপারে আমি কিন্তু কাউকে কিছু বলতে পারবো না, কারণ এটা আমার মনে হয় না যে আমি তো আর ধন্বন্তরী নই যে হ্যাঁ বাবা ওষুধ দিয়ে দিলাম বলে দিলাম, ওরে বাবা না গো, আমি এইসব কিছুই নই, একদম খুব সাধারণ একটা সাদামাটা মানুষ। আমিও শিখছি, হ্যাঁ শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই, আমিও শিখছি, তার সাথে সাথে তোমরাও আমি যতটা জানি, যতটা ভিডিওতে দেখাই, যদি শেখার ইচ্ছা হয় সেখান থেকেই শিখবে। আমি কিন্তু অনেক মানে দাদাদের কাছ থেকে জানি, বা অনেক এখনও পর্যন্ত ভিডিও দাদাদের দেখি, সেখান থেকেও আমি শেখার চেষ্টা করছি। তো কোনো কিছু বলার আগে যার কাছ থেকে পাখি নেবে তাকে একবার ফোনটা কিন্তু করো, এটা আমার মানে সত্যি বলছি, এটা আমি বলতাম না, ইদানিং দেখি এত ফোন আসছে, নিচ্ছে পাখি এক জায়গা থেকে ফোন করছে আমাকে, যখন সেই বিডার বা সেই ট্রেডার ফোন ধরছে না তখন ফোন করে বলছে দিদি আমি কি করবো, আমার পাখিটা মনে হচ্ছে এই হয়েছে, পাখিটা সিনা টানাচ্ছে, দিদি কী করবো, আমি কিন্তু বলতে পারবো না। সেক্ষেত্রে বারবারই বলছি আমি বলতে পারবো না, যার কাছ থেকে নিয়েছো তার কাছ থেকেই মানে সেই সলিউশনটা নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তো এই ছিল, এটা নিয়ে আজকে ভিডিও। আর পাখির হ্যান্ডফিড খাবার দেখিয়ে দিলাম, A19, আমি A19ই খাওয়াই, পেটস লাইফ খাওয়াই না, পেটস লাইফ সম্পর্কে আমার অভিজ্ঞতা নেই। পেটস লাইফ নিয়ে কেউ ফোন করো না যে দিদি পেটস লাইফ কতটা খাওয়াবো, কিরাম খাওয়াবো, আমি পেটস লাইফ খাওয়াই না, পেটস লাইফ বলতে পারবো না। A19 খাওয়াই, A19টা বলে দিলাম, দেখিয়ে দিলাম, এরকম করে খাওয়ানোর চেষ্টা করো। আর সবসময় আমার নয় এই সিরিঞ্জ আমি আজকে কিনে এনেছি, আমি আগেও দেখিয়েছি, রবারের যে সিরিঞ্জটা থাকে এরকম তো মুখে জুড়তে হয়,
তো সবসময় খাওয়ানোর সময় এই জায়গাটা দেখবে রবারের সিরিঞ্জে যেটা আগে খাওয়াতাম সেই হ্যান্ডপিক সিরিঞ্জের এইখানটা দেখবে যেন খুলে না যায়। খুলে গেলে কিন্তু পাইপটা মুখের ভেতর ঢুকে যাবে। আর এইটা তো খোলার চান্স নেই এইরকমভাবে, এটা তো ঢুকবেও না মুখের মধ্যে, এত বড় পাইপ, তার কোনো ব্যাপারও নেই। তো এইরকম সিরিঞ্জে একটা বাচ্চা মানুষ করলে, যদি মনে করো যে একটা বাচ্চা মানুষ করছি তা সত্ত্বেও আমরা কিনবো, তাহলে কিনতেই পারো, সেটা তোমাদের মানে পার্সোনাল ব্যাপার, নিতেই পারো, কোনো অসুবিধা নেই। এগুলো আমাদের অনেক বাচ্চা খাওয়াতে হয় বলে আমি এটা কিনে রেখে দিয়েছি, নিয়ে রেখেছি, যাতে কোনো অসুবিধা না হয়। এটা খুব খাওয়ানোটা খুব ইজি, জানো তো, খুব ইজি। ও হ্যাঁ, একটা কথা বলে দিই, রাবারের সিরিঞ্জ কিন্তু একটু মানে 15 দিন অন্তর অন্তর চেঞ্জ করার চেষ্টা করো, বা মাসেও একবার অন্তর চেঞ্জ করো। তোমরা বলছিলে যে কিছুদিন আগে আমার কাছে কমেন্ট আসছিল বা অনেকে ফোন করে বলেছে দিদি হ্যামস্টারের ভিডিও দাও। অবশ্যই অবশ্যই আমি হ্যামস্টারের ভিডিও দেবো, চেষ্টা করছি, মানে হ্যামস্টারের যতটা তাড়াতাড়ি সম্ভব। হ্যামস্টারের যেখানে অনেক দেখতে পাবে হ্যামস্টারের বিডার, সেরকম কোনো বিডারের বাড়ির ভিডিও আর আমি চেষ্টা করছি। আর দয়া করে কেউ ফোন করে এইটা বলবে না যে টিয়া পাখি পাওয়া যায়, ময়না পাখি পাওয়া যায়, চন্দনা পাওয়া যায়। দয়া করে বলছি, বলো না এগুলো, এগুলো ইন্ডিয়ান বার্ড তো, এগুলো বলো না, এগুলো পাওয়া যায় না। যা পাওয়া যায় সামনে দেখিয়ে দিলাম। এগুলোর মধ্যে যদি নেবার ইচ্ছা হয় তাহলে ফোন করো। আর টিয়া, চন্দনা, ময়না যদি চাও তো সেটার জন্য ফোন করবে না, সেটা আমি বলতে পারবো না, খোঁজ দিতে পারবো না। আর একটা কথা বলে দিই, এই ককাটেলের বেবিটা কিন্তু বিক্রির জন্য না, এটা আমি বিক্রি করবো না। তো এই 3টে কনুর দেখিয়েছি, এই 3টে কনুর আপাতত আমার কাছে এখনও পর্যন্ত আছে। তোমরা চাইলে এই 3টে কনুরের মধ্যে থেকে দেবে, যদি কারো পছন্দ হয় তো এইগুলো আমি বিক্রি করবো বলেই রেখেছি। আর এটা কিন্তু বিক্রির জন্য নয়, এটা আমি ঘরেই রাখবো। হ্যাঁ, ককাটেলের বেবি হয়েছে, যেমনটা আমি বললাম, ককাটেলের যে বেবি হয়েছে তারা একটু বড় হোক, এরকম সাইজের এলে আমি বিক্রি করব, কিন্তু এইটা না, এইটা আমি রাখবো। কারণ আমারও তো ঘরে কিছু স্টক মানে করতে হবে, আমার নিজের, আমি বা কত কিনবো বলো না এই দিক সেই দিক থেকে, যার জন্য এইটা আমি রাখবো। লুটিনো ককাটেলেরই বেবি হয়েছে, এবার সেগুলো দেখি কেমন কি হচ্ছে, লেমন হয়েছে না এরকম লুটিনোই হয়েছে, দেখা যাক, বড় হোক, অবশ্যই তোমরা বেবি পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যেহেতু বলেছি একবার করে দেখাবো বাচ্চাগুলো। এই দেখো, দেখাই, দাঁড়াও। একটু হয়তো ভিডিওটা লম্বা হয়ে যাবে, দেখতে পেয়েছো, লুটিনো ককাটেলেরই বাচ্চা হয়েছে। দাঁড়াও, এইটা নয়, এইটা খুলে দেখালে দেখাতে পারবো আশা করি। এই দেখো, দুটো বাচ্চা হয়েছে, এই যে মা আর বাবা দুজনেই বসে আছে, খাইয়েছে ওদেরকে, দুটো বেবি এখানে হয়েছে। আর একবার করে দেখিয়ে দিই, দেখাচ্ছি যখন, এই যে এখানে এদেরকে জোড়া দিয়ে রেখেছি, আচ্ছা ফ্ল্যাশ লাইটটা বন্ধ করি। এই দেখো, এরা আছে, এরা এখনও মানে ডিম ফিম কিছু দেয়নি, জাস্ট জোড়া করে রেখেছি। আর এই যে ককাটেলটা দেখতে পাচ্ছ, হোয়াইট ফেস প্যাজলেস ককাটেলটা, এর যে একটা পাল ফিমেল ছিল না, ফিমেলটা মারা গেছে। তারপর আমার কাছে এই এক পিস অ্যালবাইনো ককাটেলের পিস ছিল, ফিমেল ছিল, ওটাকে আমি, এটা অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট পেয়ার আছে, মানে তারপর জোড়া দিয়েছি, দেখা যাক এখন কি হয়। হ্যাঁ, তো এর ঘরেরই কিন্তু একটা বাচ্চা, ওই যে বললাম না লুটিনোটা ছিল, লুটিনো পালটা, ওরই যে বাচ্চাটা তোমাদের দেখালাম, এরই বাচ্চা আর কি। ওর মাটা যে মারা গেছে না, মানে এর ফিমেলটা যে মারা গেছে, এদেরই মানে লাস্ট বাচ্চা ওটাই আছে, ওই জন্য বললাম যে ওটাকে আমি দেবো না, ওটাকে রেখে দেবো। আর এই যে এখানে হচ্ছে পাইট ককাটেল আছে, দেখে নাও, এই যে। তো অনেকে বলেছে যে দিদি তোমার পাইটগুলো বিক্রি করবে, যে না গো, পাইট ককাটেল আমার বিক্রি করব না, এগুলো যা দেখতে পাচ্ছ এই বড় পাখি সব আমার ঘরের পাখি, মা বাবা যা আছে, এদের কাউকে আমি বিক্রি করব না। এরাও ডিম দিয়েছে, এখন দেখা যাক কি হয়, হলে অবশ্যই বাচ্চাগুলো একটু বড় না হলে, পাইট ককাটেলের না একটু বড় না হলে, যে কোনো ককটেল, আমি তো তোমাদেরকে বললাম ককাটেল একটু বড় না হলে কিন্তু আমি বিক্রি করব না। ছোট্ট, একদম ছোট্ট বাচ্চা আমি বিক্রি করব না, কারণ অনেক সময় বললাম না নষ্ট হয়ে যায়, তো ছোট্ট জিনিস আমি বিক্রি করব না। এই যে এটা ফিমেলটা, এটা মেলটা। আর এইখানে একজন আছে, ওই যে হাঁড়ির মধ্যে,
ওই যে পালটা একটু তা দিচ্ছে, মনে হচ্ছে ডিমেই আছে, ও আছে। এটা হচ্ছে মেলটা, তখন এনে জোড়া দিয়েছিলাম, ওইভাবেই রাখা আছে। আর এখানে বাবা কোথায় গেল? এই যে দাঁড়াও দেখাই, এই যে এই ককাটেলটা আমি নতুন এনেছি জোড়াটা। এই যে এই দেখো, এটা হচ্ছে ফন পাইট, এই পাইট বলছি সরি, ফন পাল। এইটা না ফন নয়, এটা কি বলে, সিনেমন, সিনেমন পাল, সরি আমি ভুল বলেছিলাম। এটা হচ্ছে সিনেমন পাল, দেখবে দেখাই, এই যে সিনেমন পাল। আর এটা দেখো, এটা মেলটা, ওটা ফিমেলটা আছে, এটা মেলটা। মেলটা হচ্ছে পাল পাইড, পাল পাইডের মধ্যেই আছে। দেখো এরা অ্যাডাল্ট আছে বলে আমি এনে হাঁড়ি দিয়েছি। এই দেখো কি সুন্দর না ঘুরছে, ঘুরঘুর ঘুরঘুর করে। বললাম না মানে ককাটেল ভালো লাগে গো, খুবই ভালো লাগে, যার জন্য না মানে নেশাটা ছাড়তে পারি না। পছন্দ হলে নিয়ে চলে আসি, এই হচ্ছে ব্যাপার। এই যে এখানে, আর চলো আর কি আছে দেখাই। আর এই যে এখানে দুটো লুটিনোর জোড়া আছে, এরাও 4টে ডিম দিয়েছে, দেখবে এই দেখো 4টে ডিম দিয়েছে। এই যে জানি না এখন কি হবে ডিমগুলো, যদিও আমি দেখিনি, ওরা ডিম দিয়েছে, ওদের মতো আছে থাক। 4টে ডিম দিয়েছে এরা, এই মা বাবাটা। আর এখানে আমার ঘরেরই আছে ব্ল্যাকগুলো, তোমরা তো জানো যারা ভিডিও দেখো, ব্ল্যাক ককাটেল। আর এই দুটো ককাটেল হচ্ছে আমার কেনা, আমি কিনেছি। আর এই লুটিনো ককাটেলটা আমার বাড়ির, ব্ল্যাকগুলো আমার বাড়ির। এই দেখো দেখেছো চেহারা, দেখেছো? এই লুটিনোটা নভেম্বর মাসে হয়েছিল, দেখো নভেম্বর মাসে হয়েছিল। গ্রোথ দেখো এত সুন্দর, মানে দারুণ দারুণ। ওকে আমি পায়ে রিং পরিয়ে রেখেছি, মানে এদের সঙ্গে যাতে গুলিয়ে না যায়। কোনটা আমার বাড়ির, দেখো খুব সুন্দর, আশা করছি তোমরা বুঝতে পারছো। দেখো দেখো কত সুন্দর। ফ্ল্যাশ লাইটটা বন্ধ করে দিলাম আমি। এটা হচ্ছে অ্যালবাইনো ককাটেল, আর এগুলো ব্ল্যাক। হ্যাঁ ব্ল্যাকগুলো না কি সুন্দর ডাকে, দেখো এই দেখো, এই দেখো ডাকছে না এখন, তাই নাহলে খুব সুন্দর ডাকে এরা, খুব সুন্দর। ঠিক আছে, এই যে তো চলো বন্ধুরা, তাহলে সানগুলো একটু দেখিয়ে দিই। তো সবাইকে তো দেখাতে পারবো না, কারণ কিছু কিছু পাখি ডিমে বসে আছে, তো আমি দেখাতে পারবো না। তো বা বাচ্চাও কিছু কিছু জনের মানে হবু হচ্ছে, ওদেরকে ডিস্টার্ব করাটা আমার ঠিক নয়। যে আমি ঘরের মধ্যে ঢুকেছি, তো তার মধ্যে ওরা চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। তো চলো, যেগুলো এখন মানে করেনি, বাচ্চা পাখিও আছে, আমি সেইগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি। আর যে সানটা ওইখানে দেখো একজন আছে আমার ঢোলগোবিন্দ, হ্যাঁ ঢোলগোবিন্দগুলোকে দেখাচ্ছি। চলো তাহলে দেখিয়ে দিই ভিডিওটা শেষ করে দেবো। এই দেখো এই হলো আমার ঢোলগোবিন্দ, দেখেছো? হ্যাঁ ঢোলগোবিন্দ, ও ঢোলগোবিন্দ দেখেছো? বাবা এই তো কি, এরা খুব সুন্দর খেলা করে, দেখেছো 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 কি গো, কারণ জোড়া পায়ে লাফিয়ে এলো, দেখলে খুব সুন্দর। এই দেখো কি গো ঢোলগোবিন্দ, কী করছো তোমরা? খাও হয়েছে, খেয়েছো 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 হ্যাঁ, কি গো ক্যাক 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 ক্যাক। এদেরও সব আমি মানে আমার কাছে এতদিন মানে ওরা আছে, আমি নন ডিএনএই রেখেছিলাম। তো দেখা যাক, এখন ডিএনএ করতে পাঠিয়েছি এদের দুজনে, দেখা যাক কী হয়, মেল ফিমেল বেরোয়। আশা করছি মেল ফিমেলই হয়ে যাবে, অ্যাডজাস্টমেন্টটা ভালো আছে। তো এগুলো কিন্তু সেল নয় কিন্তু, হ্যাঁ বারবারই বলে দিচ্ছি। অনেকে হয়তো ভাববে যে দিদি দেখাচ্ছে মানে সেলের জন্য কিন্তু নয়। এটা আমি মানে আমার বাড়ির পাখি, হ্যাঁ বাড়ির জন্যই রেখেছি। এটা আমি জোড়া করব, আমি আমার ব্রিডিংয়ে বসাবো ভবিষ্যতে। আর এই দেখো পাইনঅ্যাপেলগুলো আছে, এদের বাচ্চা মানে আবার বক্সে ঢুকছে বেরোচ্ছে করছে, মোটামুটি ডিম দেওয়ার মুডেই আছে। এই যে এরা আছে, নিচেও এরা আছে, এরা তো মোটামুটি জানো। আর এই পাখিগুলো সম্পর্কে বলে দিই, ওপরে যে পাখিগুলো ছিল হ্যাঁ সব কিন্তু ডিএনএ সমেত আমি বিক্রি করে দিয়েছি। এগুলো ডিএনএ করেই, ওপরে একটা খাঁচা ছিল, যারা আগের ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই এখনও বুঝতে পারছো, ওপরে খাঁচা পাখিটা নেই আর, সব বিক্রি হয়ে গেছে ওগুলো। আর এগুলো তো আমার ব্রিডিংয়ে আমি বসাবো বলে রেখে দিয়েছিলাম,
এখনও রেখে দিয়েছিলাম বললে ভুল হবে, রেখে দিয়েছি। এগুলো আমার বাড়িতেই আমি বসাবো। আর যেটা হলো চান করে দেখো ভিজে কি অবস্থা। আর এদের মল্টিং চলছে জানো তো, দেখো এই দেখো খুবলে লোম তুলেছে, পালক তুলেছে। ওই দেখো, দেখতে পাচ্ছ? পাখিটা তখন একরকম কালার দেখেছিলে, মল্টিং চলছে। এখন হয়তো দেখে বলে বাবা এরকম হয়ে গেছে পাখিটা। হ্যাঁ, এইরকম হয়ে গেছে। মল্টিং যত হবে পাখির গেট আপ তত সুন্দর হবে, পাখি তত ভালো হবে। দেখো সেটা দিয়েছি, খুব সুন্দর খেয়েছে, এখানে আছে। আর যেটা হচ্ছে আমার নিচে যে পাখিটা আছে, এই ছানটা অনেকেই তোমরা দেখবে বলেছিলে, একটু দেখিয়ে দিই। এই দেখো পাখিটা দেখে নাও, একেই শুধু দেখাবো। আর আমি কিন্তু বেশি কাউকে দেখাতে পারবো না, কারণ যেহেতু পাখি আমার মানে বক্সে ঢুকছে, ডিম দিয়েছে, তো সেই জন্য আমি দেখাতে পারছি না। এই দেখো, দেখে নাও, কালার দেখো, দুর্দান্ত। এই দেখো খাচ্ছে। এটা কিন্তু সেমি অ্যাডাল্ট পাখি আছে, ক্লোজিংয়ের পাখি এগুলো আমার। পিঠের আঁশ ভাবটা দেখাতে পারবো, দেখাচ্ছি, দেখে নাও। হ্যাঁ, এই দেখো পিঠটা দেখো, তাও তো ভালো করে দেখাতেই পারছি না, খুব সুন্দর। ঠিক আছে, চলো ওদের আর বিরক্ত করবো না। এই পাখির জোড়াটা না অনেকেই দেখতে চেয়েছিল, যে একটু দেখাবে দিদি তোমার বাড়ির এই পাখিটা। এই পাখিটার রঙটা খুব সুন্দর, আমার নিজের খুব ভালো লাগে, খুব পছন্দের একটা পাখি। শান্ত অবশ্যই পছন্দের পাখি, কিন্তু এর রঙটা আমার বেশি ভালো লাগে। আর একটু মেঘলা ওয়েদার তো, যার জন্য না মানে পাখি গিয়ে ভালো করে বোঝাই যাচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। যাই হোক আমি যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। চলো এদেরকে আর বিরক্ত করবো না, বেরিয়ে যাই। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আমার বাড়ির ভিডিও। তো আমি যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। জানি ভিডিওটা একটু বড় হয়ে গেল, মানে অনেক কিছু কথা বলে ফেলেছি, অনেকটা বকে ফেলেছি। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তার শেষ করার আগে কিছু কথা বলে নেব, যেটা হচ্ছে বেবি, হ্যান্ডপিট বেবি আমি কোথাও হোম ডেলিভারি করতে চাই না। যদি আমার বাড়ি থেকে 5 থেকে 10 কিলোমিটারের মধ্যে হয় তাহলে আমি হোম ডেলিভারি করে দেব, আদারওয়াইজ কিন্তু করব না। তাও কিন্তু সেটা আমার হোম ডেলিভারি চার্জটা আমাকে দিয়ে দিতে হবে। আর বড় পাখি এসেই নিয়ে যেতে হবে। বড় পাখি এখন তো নেই, যা ছিল সব সেল হয়ে গেছে। আবার যখন বড় পাখি হবে তখন কিন্তু তোমাদেরকে এসেই পাখিটা নিয়ে যেতে হবে। আর হ্যান্ডপিট বেবি দিই না। আর হ্যান্ডপিট বেবির জন্য না অনেক দূর থেকে ফোন আসছে, যে দিদি ধরো যেগুলো ট্রেনে বা বাসে ডেলিভারি হয়, মানে সেরকম ফোনও আসছে আমার কাছে, যে দিদি ডেলিভারি করে দেবে, নেব। তো আমি সেক্ষেত্রে বলছি আমি কিন্তু কোথাও ডেলিভারি কিন্তু করি না, ঠিক আছে? বাড়ি থেকে এসেই নিয়ে যেতে হবে, কারণ হ্যান্ডপিট বেবি অত দূর অত রিস্ক নিয়ে আমি পাঠাতে পারবো না। হ্যাঁ, তবে হ্যাঁ, হ্যান্ডপিট বেবি কিন্তু আমার বাড়ি থেকে এসে নিয়ে গেছে, সেই ইয়েগুলোও কিন্তু আমি মানে দেবো, রিভিউগুলো দেবো। দেখি বললাম যেমনটা দেবো বলেছি, সেই রিভিউগুলো আজকে হয়তো হবে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখি অনেকগুলো রিভিউ জড়ো হয়ে আছে, তো একসাথে রিভিউগুলো দেবো একদিন। তোমরা রিভিউর ভিডিওটা দেখো, কারা কারা আমার কাছ থেকে পাখি নিয়ে গেছে, কোথা থেকে এসে পাখি নিয়ে গেছে, সমস্ত কিছু কিন্তু তোমরা ওই ভিডিওর মধ্যে দেখতে পাবে, ঠিক আছে? দেখো, বারবারই বলে দিচ্ছি, এটা কিন্তু সেলের জন্য নয়। বাচ্চা দেখালাম তো হয়েছে, যদি ওগুলো বড় হয়, সুস্থ থাকে, ভালো হয়, অবশ্যই আমি সেগুলোকে সেল করব, কিন্তু এগুলো নয়, ঠিক আছে? এটা নয় এগুলো বলতে কি, সানের বাচ্চা যেগুলো দেখিয়েছি সানগুলো, ওগুলো সেলের জন্যই রেখেছি। ডিএনএ করতে পাঠিয়েছি, ডিএনএটা এসে গেলে তো খুবই ভালো। তোমরা মেল ফিমেল যাদের যেটা নেওয়ার ইচ্ছা সেগুলো তোমরা নিতে পারবে। তো পিডিএফটা তাড়াতাড়ি দিয়ে দেয়, আর কার্ডটা আসতে দেরি হয়। পিডিএফটা এসে গেলেও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আর ততক্ষণের মতো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাখিদেরকে ভালো করে রাখবে। যেমন গরমে পাখিদেরকে দেখে শুনে রাখতে হয়, তেমন কিন্তু মানে বর্ষা, এই যে এখন বৃষ্টি পড়ছে, বর্ষাকালেও কিন্তু পাখিদেরকে দেখে শুনে রাখতে হয়। ওদের কিন্তু ঠান্ডা লাগে, গা ফুলিয়ে থাকে, সেক্ষেত্রে একটু বাল্বের হিটে রাখতে হবে বর্ষাকালটা এলে, এইরকম করে রাখতে হবে। শীতেও কিন্তু পাখিদেরকে একটু দেখে শুনে রাখতে হয়। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দিই, যারা পাখি নিতে চাইছো তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9300087066, এটাই কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি মনে হয় যোগাযোগ করতে পারো। আর দেশীয় পাখির জন্য কেউ কিন্তু ফোন করবে না, তাহলে আমি কিন্তু তাদের ফোন মুখের ওপরে কেটে দেবো, ঠিক আছে? দেশীয় পাখি টিয়া, ময়না, চন্দনা, বারবার বলে দিচ্ছি, ফোন কিন্তু করবে না, ঠিক আছে? দেশীয় পাখি আমার কাছে পাওয়া যায় না, আমি সব বিদেশি পাখি। দেখো এই ধরনের পাখি যা দেখছো তোমরা, এগুলোই তোমরা আমার কাছে পাবে। তো চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের মতো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।